নমস্কার বন্ধুরা, অনুশ্রাবণ ওয়াইটি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে আমাদের সিমলার সেকেন্ড দিন। তা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি সারি সারি দাঁড়িয়ে রয়েছে। আমরা যাব সাইট সিন দেখতে। সিমলার হচ্ছে এখান থেকে আমরা এখন যাচ্ছি কুরফি থেকে যত সাইট সিন আছে মোটামুটি দেখে আমরা বিকেলের মধ্যে এখানে আবার ঢুকবো। তা আমরা মানে লোকের জন্য দাঁড়িয়ে রয়েছি যে আমাদের লোক অ্যারেঞ্জ হয়ে মানে সিটিং সিস্টেমটা ঠিকঠাক হয়ে নিয়ে তারপর আমরা মানে সিটে বসে রওনা হবো। 9:30টার মধ্যে আমরা বেরিয়ে যাব। তা দেখুন এই সমস্ত গাড়ি কিন্তু আমাদের এজেন্টই দিয়েছে, মানে যে এজেন্সির সঙ্গে আমরা এসেছি তাদের সাথে বেরিয়ে যাবো। তো আমরা যে সমস্ত ভিউগুলো দেখব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সবাই মিলে একটু দেখবেন, কেউ স্কিপ করবেন না, একটু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ভিউ করবেন। তো চলুন দেখা যাক কী কী দেখতে পাই আমরা। বন্ধুরা দেখুন, আমরা এগিয়ে চলেছি, পুরো ট্রাফিক মতন লাইন পড়ে গেছে। কি সুন্দর ভিউ, চারিদিকে সুন্দর সুন্দর মানে কাঠের তৈরি বাড়ি নির্মাণ, মানে ভাবাই যায় না। আমাদের ওখানে আমরা দেখি ইট বালির, এখানে দেখেন পুরো ম্যাক্সিমামই কাঠের। আর গাড়িগুলো দেখুন সারি সারি করে দাঁড়িয়ে রয়েছে কি সুন্দর করে, প্রচুর গাড়ি, পুরো রাস্তা ধরে একদিকে পুরো গাড়ি। তা রাস্তাগুলো এমন দেখুন কি সুন্দর, পাহাড়। তো আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে। তা মাঝে মাঝে এরকম ভিউগুলো আটকে যাচ্ছে। তো কীরকম পাহাড়ি এলাকা, কত সুন্দর মুক্ত বাতাস একদম। আর সাদা সাদা মানে মেঘ যেন আমাদের গায়ে গায়ে উঠছে। দেখুন ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তা আমরা অনেকটা উঁচুতে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রচুর উঁচুতে আমরা রয়েছি এখন আপাতত। আরও মানে সিমলা থেকে আরও উপরে আমরা যাচ্ছি কুরফি। এখানে যখন তখন এই মেঘের জন্যই বৃষ্টি হয়। তা ছাতা আমরা কিছু নিয়ে নিই, ওখান থেকে যদি প্রয়োজন হয় আমরা অ্যারেঞ্জ করব, কিনে নেব। আকাশটা দেখুন, আমাদের থেকে খুব খিদে ঠিক পায়নি, তবে গরম লাগছিল, মানে গরম গরম ম্যাগি খাবার একটা ইচ্ছে ছিল, তো সেটাই খেলাম। তা আমরা একটা জুতে এসেছি নেচার পার্কে, মানে হিমালয়ান নেচার পার্কে। সেখানে কুরফির যে বন দপ্তর আছে তারই একটা নেচার পার্কে আমরা এসেছি। এখানে নানা রকম বাঘ ভাল্লুক আছে। তা পাহাড়ি পার্বত্য, এগুলো সবই পার্বত্য। তো দেখুন এগুলো কিন্তু স্ট্যাচু। তা স্ট্যাচু, বিভিন্ন রকম স্ট্যাচু এরকম করে রাখা রয়েছে। আর সম্ভবত জিনিসগুলো ভিতরে আছে। এই যে হিমালয়ান নেচার পার্ক কুরফি। বিভিন্ন পশু পাখি আছে এখানে, তা সেটাতেই দেখতে যাব এখন একটু। হাই গাইস, আমি খালি হরিণ দেখতে পেলাম, আর কিছু দেখতে পেলাম না। তো এখানে এই পাখিগুলো আছে এখানে। তা রিজুর খুব অভিযোগ, ও কিচ্ছু দেখতে পায়নি, কারণ খুব পার্বত্য অঞ্চল তো, হাঁটা একটু কষ্টকর, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছে বেচারা। তো এখানে দেখেন একটা প্যান্থার আর একটা ভাল্লুক স্ট্যাচু করা রয়েছে। তা আমরা জুটার ভিতরে এখন একটু ঢুকবো, ঢুকে দেখে নিই কী কী আছে। প্রথমে বাইরেটা দেখেছি আমরা। আর এই পাখিগুলো দেখুন, এগুলো এন্টিক, মানে তো পাখির মৃতদেহকে আর কি সংরক্ষণ করে রাখা হয়েছে। তাই এইগুলো একটু দেখে নিই আমরা। আর একটু মানে ভিতর দিকে চলে যাব। দেখুন কি বড় বড় সারস টাইপের পাখি। এগুলো হচ্ছে তোমার পার্বত্য অঞ্চলে হরিণ, দেখতে বেশ সুন্দর লাগছে। একটা ছোট মল মতনও আছে এর ভিতরে। তা কেনাকাটা করে কেউ করতে চাইলে বা নাইট সাফারিতে আসলে তাদের যে টর্চ, মানে হেড টর্চ মাথার উপরে বেঁধে যে টর্চগুলো হয়, সেই সাফারি ওই টর্চগুলো এখানে সব পাওয়া যায়। আর এখানে দেখুন হরিণ আমরা একটু একটু দেখতে পাচ্ছি, যে একরকম হরিণ দেখে মনে হচ্ছে যেন ছাগল বসে আছে, কিন্তু অ্যাকচুয়ালি এরা আদতে হরিণ। তা পার্বত্য অঞ্চলের তো জীব মানে বৈশিষ্ট্য, এই জন্য বৈচিত্র্যটা অনেক দেখা যাচ্ছে।
রিজুবাবু একটু পোজ দিয়ে ফটো তুলে নিল। আবার আমরা অন্য একটা সাইডে এসছি। তা আমরা এখান থেকে একটু বেরিয়ে যাব, বেরিয়ে নিচের দিকে চলে যাব, গাড়ি রেডি। তো এখানে দেখুন আমরা একটুখানি ফটোশ্যুট করে নিল। ইয়াকের উপরে উঠতে পারিনি, আমি ভয় পাচ্ছিলাম প্রচণ্ড, দাঁড়িয়ে ফটোটা তুললাম ওদের কাছ থেকে ড্রেস ভাড়া করে নিয়ে। তো এবার আমরা যাব কুরফির আসল আকর্ষণ, মানে অনেকের অনেক কিছু, এটাই আমার কাছে আসল আকর্ষণ, আপেল। মানে এই টাইমটা ঠিক আপেলের নয়, এই সময়টা আপেলটা নেমে যায়, মানে দেখুন কত নিচে পড়ে রয়েছে, কিন্তু ডিসেম্বর অবধি আপেলগুলো এরা মানে এরকম করে না ছিঁড়ে এইভাবেই রেখে দেবে ট্যুরিস্টদের শুধু দেখানোর জন্য। কেন বহু মানুষ, আমার মতন বহু মানুষ আছে যারা আপেল দেখার জন্যই সিমলা মানালিতে একটু বা কাশ্মীরে আসে। মানে আমাদের কাছে যেমন আম, এদের দেশে সেরকম আপেল, মানে আপেলটা বেশ ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর। এটা গ্রিন অ্যাপেল গাছ, মানে এই অ্যাপেলটা গ্রিনই হবে, এটা কিন্তু পাকলে যে লাল হবে তা নয়, কিন্তু এটা গ্রিনই থাকবে, পাকলেও একই রকম। ঢেকে রেখেছেন, দেখতে পাচ্ছেন মশারি দিয়ে ঢেকে রেখেছে। এটাই কারণ যে ট্যুরিস্টদের দেখানোর জন্য, শুধুমাত্র যাতে আপেলগুলো নষ্ট না হয়ে যায়। অপূর্ব লাগছে কুরফির এই দৃশ্যগুলো। আরও অনেক রকম রাইডিং আছে, আমি খুব ভীতু টাইপের মানুষ, আমি কোনো রাইড নিতে পারি। আমার কাছে যেন আপেলটাই অনেক কিছু মনে হলো, আপেলটাই ওই জন্য আমি বারবার শ্যুট করলাম। টুকিয়ে খেতে পারবেন না, ছিঁড়তে পারবেন না, 500 টাকা জরিমানা, কিন্তু ওখান থেকে বিক্রি করা জিনিসগুলো কিনতে পারবেন। আপেল ওখানে বিক্রি হচ্ছে, সেগুলো থেকে আপনি কিনে নিয়ে খেতে পারেন যা ইচ্ছা, কিন্তু এখানে যেটা পড়ে রয়েছে সেটা পড়েই থাকবে, আপনি হাত দিয়ে ধরে নিতে পারবেন না। অপূর্ব সুন্দর দেখুন। আর এটা ঠিক দেখুন, এবার আমরা বেরিয়ে এসেছি পার্বত্য অঞ্চল, পুরো সবুজ, পুরো সবুজ। আর ভয় লাগে যখন গাড়িগুলো চড়ে, এত ছোট ছোট বাঁক, খাড়াই ঢাল, ঢালে একদিকে পার্বত্য মানে গা, আর একদিকে হচ্ছে একদম পুরো খাড়া খাদ, মানে খুব ভয়ঙ্কর একটা দৃশ্য। কিন্তু যখন গাড়ি চালায় ড্রাইভাররা খুব পাকাপোক্ত তাদের হাত। এবার আমরা চলে এসেছি গ্রিন ভিউ ভ্যালিতে। গ্রিন ভিউ ভ্যালি বলতে এখানে দেবদার গাছগুলো চিরসবুজ, এরা যেন পুরো এলাকা পার্বত্য অঞ্চলটাকে দেখুন সবুজ করে রেখেছে। আর যেখানে যেখানে সূর্যের আলো দেখা যাচ্ছে সেখানেটা বেশ আলোকিত। দেখুন একই সঙ্গে একই জায়গা থেকে কিন্তু ভিডিও শ্যুট করা, এই দিকটায় বেশ আলোকিত, সূর্যের আলো পড়েছে বলে। আবার ওই পাশটা যেমন সূর্যের আলো পড়েনি দেখে বেশ কালচে কালচে লাগছে, কিন্তু পুরো সবুজ, এই জন্যই এর নাম গ্রিন ভ্যালি ভিউ। এখানে কোনো সময় মানে সারা বছরই এরকম গ্রিন থাকে। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে এগিয়ে আসবো নিজেদের হোটেলের দিকে। তা নিচের দিকে আমরা নামছি। আমার এই পাহাড়ি মানে অনেক সময় খবরে দেখি যে ধস হয়েছে, তা গাড়ি চড়তে অনেক সময় এরকম মনে হয় যেন ভয় লাগে, তা ঠাকুরকে তখন ডাকতে হয়। তো হোটেলে চলে এসেছি আমরা, জাস্ট লাঞ্চ সেরে উপরে আসলাম। এখন 3:30 মতন বাজে, আমরা এখন একটু রেস্ট করব, বিকেলে আবার একটু কোথাও বেরোবো। তা রিজুর কাণ্ড দেখুন, সারাদিন মুখ খুলিনি, এখন রিজুর অনেক মানে ফুলে ফ্লাইং কিস্টিসি অনেক কিছু বেরোচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আমি যেন উপরে জুতা গিয়ে নিঃশ্বাস নিতে পারছিলাম না, প্রচন্ড কষ্ট হয়েছে। কেন আমি আবার চুপচাপ বসেছিলাম, এখানে আমি কিছু বলিই না, ছোটার জন্য হয়তো কাটতে হবে না, এরকম ভাবে চলুন। হ্যাঁ, আবার একটু টুকটাক ঘোরাঘুরি করলাম। এবার বিকেলে এখানে যদি কিছু যাই তো গেলাম, নাহলে কালকে সকালবেলায় বেরিয়ে যেতে হবে মানালির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।